ওম পরমাত্মন নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ, দশম স্কন্ধ, ত্রিংশ অধ্যায়, গোপীদিগের কৃষ্ণ অন্বেষণ। সুখদেব বলে, শুনো ভারত রাজন, এইভাবে কৃষ্ণপ্রভু হন অদর্শন। ক্ষণপরে গোপী সবে মনেতে ভাবিল, নাহি হেরি প্রাণেশ্বরে শিহরি উঠিল। চারিদিকে গোপী সবে করে নিরীক্ষণ, কোন স্থানে নাহি দেখে কৃষ্ণে তখনও। কৃষ্ণ দর্শনে সবে আকুল অন্তর, অনুতাপ করে কত হইয়া কাতর। যুথপতি হেতু সদা মনের হরিণী, মন কৃষ্ণের কারণে তথা ব্রজের গোপিনী। কৃষ্ণ দর্শনে যারা হারায় জীবন, কৃষ্ণ প্রাণলীলা কৃষ্ণে করে অন্বেষণ। না হরিষে নন্দসুতে উন্মত্তেরও প্রায়, ক্ষণে ক্ষণে তা সবারও বিভ্রম জন্মায়। সকলে আকুল হয়ে কৃষ্ণেরও কারণ, কৃষ্ণরূপ রাশি কেহ না ভুলি কখনো। কৃষ্ণ দেখিবার আসে আনন্দ অন্তর, কথা হরি বলি সবে হইল কাতর। সেরূপ না দর্শনে সকলে চঞ্চল, না শুনি সে বাণী গোপী হইল বিকল। হরির কারণে সবে হয়ে উন্মাদিনী, পাইল বেদনা যতে যতেক মনে যতেক গোপিনী। কেহ উচ্চরব করি গীত আরম্ভিল, হরি অন্বেষণ হেতু সকলে আইল। নিবিড় কানন মাঝে করিল গমন, বনে বনে ধায় সবে কৃষ্ণেরও কারণ। কোন স্থানে নন্দসুতে না করে দর্শন, বৃক্ষগণে জিজ্ঞাসিল পাগল যেমন। কাঁদিতে কাঁদিতে কহে যত ব্রজাঙ্গনা, কলহ অসত্য বৃক্ষ না করো ছলনা। আমরা গোপের বালা অবলা সরলা, এই পথে গিয়াছে কি সেই নন্দলালা। নন্দসুতে হেথা কিহে করেছ দর্শন, মিথ্যা না কহিও সত্য বলহ বচন। হাসিয়া বাঁশির গানে চুরি করি মন, কখন না জানি কোথা হলো দর্শন। গোপিকা বচনে কৃষ্ণ না দেয় উত্তর, শোকাতুরা গোপী যত কাকুল অন্তর। জিজ্ঞাসে গোপিকা যত অন্য বৃক্ষ গণে, তোমরা দেখেছ কেহ শ্রীনন্দ নন্দনে। মহাবৃক্ষ হও সবে পর উপকারী, নন্দসুত পলায়েছে গোপ প্রাণকারী। সত্য কথা মিথ্য কহ, সত্য মিথ্যা নাহি বলো কোনো মতে। কেহ কহ সেই মনচোরা গেছে কোন পথে, এই রূপে গোপবালা কাতর অন্তরে। জিজ্ঞাসী কতেক বৃক্ষ বনন ভিতরে, কেহ না উত্তরে দিল তাদেরও কথায়। চিন্তিত হইল অতি গোপনারী তাই, গোপী সব মনে মনে চিন্তিত তখন। কি জানে পুরুষ বল নারীর বেদন, পুরুষ সরল নহে কঠিন অন্তর। সে কারণে তা আমাদের না দিল উত্তর, নিজ সুখে মত্ত সদা পুরুষের মন। নির্দয় মোদের প্রতি জানিনু কারণ, রমণী জানিতে পারে রমণী বেদনা। কভু না করিবে তারা মোদের ছলনা, অতএব নারী জাতি যত দূর গণে। জিজ্ঞাসিরে তত্ত্ব কথা পাইব এক্ষণে। এত বলি গোপী যত তুলসী নিকটে, বলে দেবী তুমি সত্য কহ কপটে। বিষ্ণু প্রিয়া হও রত বিষ্ণুর চরণে, তুমি কি দেখেছ সেই শ্রীনন্দ নন্দনে। মল্লিকা মালতী আদি কহ সত্যবাণী, কোন পথে কোথা গেল সেই বংশী পানি। সকলে কি দেখিয়াছ সেই কৃষ্ণ ধন, আনন্দে হরির অঙ্গ করেছ স্পর্শন। কহ সত্য আজি সবে হইয়া সদয়, অবশ্য দেখেছ সেই নন্দের তনয়। গোপিকার মন হরি পলাইল কোথা, কোন পথে গেল হরি কহ সেই কথা। না পেয়ে উত্তর তথা যতেক গোপিনী, বিরহে কাতর হয়ে সবে পাগলিনী। তবে কথা তথা হতে সবে করিল গমন, যথা ফলবান বৃক্ষ সে স্থানে তখন। বিনয়ে তাদের কাছে বলিছে সত্তরে, কৃষ্ণ বার্তা বৃক্ষগণ কহ দয়া করে। পর উপকার হেতু হেতুর বড়, ধারণা করহ শিরে বহল বহুতর। উপকার কর কিছু আমাদের প্রতি, প্রসন্ন দৃষ্টিতে চাহ করি গো মিনতি। শ্রীফল গোকুলকুল আছে আছো সবে যত, সকলেই ফল বরে হইয়াছ নত। যত ফল ধরিয়াছ পরেরও কারণ, আমাদের প্রতি দয়া কর বিতরণ। পর উপকার হেতু জনম সবার, আমাদের লাগি কিছু কর উপকার। আমরা গোপের বালা হীনমতি অতি,
নন্দসুত বিনাশ হবে এমন দুর্গতি, সংসার অসার শূন্য হয় দর্শন, জানিতে না পারিয়াছে দেহেতে জীবন। চারিদিকে হেরি সব ঘোর অন্ধকার, কৃষ্ণরূপ হেরিমত্ত অন্তর সবার। তার গুণে ভুলে আছে যতক গোপিনী, তাহারও কারণ মোরা সবে উন্মাদিনী। জ্ঞানহীনা নারী জাতি আমরা সকলে, কর উপকার সবে গোপনারী দলে। বড়ই কাতর সবে জানিবে নিশ্চয়, বল বল কোন পথে গেছে দয়াময়, কোন পথে প্রাণনাথ করেছে গমন, সত্য কহি আমাদের রাখো জীবন। উত্তর না পেয়ে সবে সজল নয়নে, কীর্তিপ্রতি কহে তবে কাতর বচনে। ভাগ্যবতী তুমি ক্ষিতি জানেন নিশ্চয়, কত পূর্ণ কর সতী কহ সমুদয়। নিজ বক্ষে হরিপদ ধর অনুক্ষণ, পুলকে ঘূর্ণিত ক্ষিতি কহ বিবরণ। তোমারও ভাগ্যের কথা কহিব কি আয়, বরাহ রূপেতে হরি করিল উদ্ধার। তুমি সতী ভাগ্যবতী হরিয়া লিঙ্গনে, পুলকে পূর্ণিত তুমি আছো সর্বক্ষণে। আমাদের প্রতি কিছু হও গো সদয়, কোন পথে গেছে সেই হরিদয়াময়। কোন স্থানে আছে বলো তব অগোচর, কোথানন্দ সুত আছে বল গো সত্তর। বিনাশেই কান্ত সব শোকেতে মগন, দেখো এই দেখো অশ্রু জলে ভিজেছে বসন। এ দেখো কহিল গোপী কাতর বচন, না পেয়ে উত্তর তাহে বিরস বদন। দুঃখিত অন্তরে সবে দাঁড়াইয়া রহে, গুল্মলতা গণপতি সকাতরে কহে। শুনো গুল্মলতা সবে আমাদেরও বাণী, মনোহরি পলায়েছে সেই গুণমণি। কৃষ্ণ প্রেমে মুগ্ধ মোরা লতা শুনো লতা সতী, সদয় হইয়া কহ আমাদেরও প্রতি। কহ নন্দসুত গেল কোন পথ ধরি, না কহিও মিথ্যা কথা বল সত্য করি। নারী হই নারী প্রতি কেন বিড়ম্বনা, ভালো মতো জন সবে বিরহ বেদনা। ওই সত্য কথা দুঃখ কর নিবারণ, বল কোথা লুকায়েছে শ্রীনন্দ নন্দন। করিল আকুতি যত উত্তর না পায়, হেরিল হরিণী যত ভ্রমিয়া বেড়ায়। গোপিয়ার মৃগী সবে করি নিরীক্ষণ, পরস্পর যুক্তি সবে করিল তখন। বলে সখী দেখো যত হরিণী স্থানে, সরল স্বভাব হবে বুঝি অনুমানে। এই পথে প্রাণ কৃষ্ণ গিয়াছে নিশ্চয়, এই রূপ দর্শনে আনন্দ হৃদয়। মুগ্ধ এই সকলেতে দাঁড়াইয়া আছে, জিজ্ঞাস করহ সবে ইহাদের কাছে। এমনই কৃষ্ণের রূপ ললিত মোহন, পশু জাতি হেরে সবে চঞ্চল এখন। আছে ঊর্ধ্ব মুখে সবে তৃণ নাহি খায়, হ্যারে রূপ স্থির নেত্রে নীরবে দাঁড়ায়। প্রিয় সখী শুনো কহি আমারও বচন, এই পথে প্রাণনাথ করেছে গমন। কৃষ্ণরূপে মগ্ন হয়ে যতেক গোপিনী, হরিণী আমাদের মতো সবে হয়ে পাগলিনী। প্রেমেতে মগন সবে আনন্দ হৃদয়, এই পথে গেছে হরি জানিবে নিশ্চয়। আর এক কথা সখী করহ শ্রবণ, কান্তাসহ কান্ত গেছে জানিবে কারণ। একা নাহি গেছে হরি কহিলাম সার, বিশেষ জেনেছি আমি স্বভাব তাহার। লম্পট চতুর সেই কৃষ্ণ গুণমণি, অনুভব করে তবে যতেক রমণী। রমণী সহিত কাছে একা নাহি যায়, সেই রূপ মৃগী সবে দেখিবারে পায়। দেখিয়া যুগল রূপ সকলে মোহিত, লক্ষণীতে জাগলাম কর গো বিহিত। এত কহি মৃগীগণে জিজ্ঞাসে তখন, দেখেছ কি এই পথে যশোদানন্দন। তাদের নিকট তবে উত্তর না পায়, দ্রুতপদে দূরবনে সকলেতে যায়। এই রূপে গোপীগণ কিছু দূর যে, তথা এক উচ্চ বৃক্ষ দেখি লেখছে। নত হয়ে আছে বৃক্ষ ফুল ফল ভরে, পরস্পর কহে সবে দুঃখিত অন্তরে। এই পথে প্রাণনাথে পাব দর্শন, এই তরুবরে সখী জিজ্ঞাসু দেখন। হেঁটো মাথে কৃষ্ণ পদে করিল প্রণতি, নত শিরে তাই আছে জেনেছি সম্প্রতি। হেরি রূপ অন্তরেতে তৃপ্ত না হইয়া, তাই বুঝিও কি মেরে রয়েছে চাহিয়া। অতএব তরুবর করি নিবেদন, বল কোথা প্রাণ কৃষ্ণ করিল গমন। কোন পথে গেছে নাথ কহ সেই কথা, দুঃখিনী গোপিনীদের দূর কর ব্যথা। হেরিয়াছ প্রাণনাথে আমাদেরও কে তোমাদেরও কেহ, আমাদের দুঃখ ভার দূর করি কেহ। উত্তর না পেয়ে তবে গোপিনী সকল,
দূরে যায় অতিশয় হইয়া চঞ্চল, কথা হরিলে এক মাধবী লতায়, চন্দনে আশ্রয় করি বিরলে তথায়, তাহা দর্শনে যত গোপের অঙ্গনা, কৃষ্ণের কারণে পায় অধিক বেদনা। মাধবীরে কহে কিছু করি সম্বোধন, শুনল মাধবী তব প্রফুল্ল বদন, কান্ত আলিঙ্গনে আছু হয়ে আহ্লাদিনী, মোরা কান্ত হারা তবে হয়ে বিষাদিনী, নিজ প্রিয় আলিঙ্গনে আনন্দিত অতি। অবশ্য কৃষ্ণের তুমি দেখিয়াছ সতী, একে কান্ত সহতাহে কৃষ্ণ দর্শন, তাহাতে পুলক মগ্ন আছো গো এখন, কহ কোন পথে গেছে নন্দের কুমার, সত্য কহি প্রাণ রাখো আমার সবাকার। এই রূপে শোকমগ্ন যতেক গোপিনী, না পেয়ে উত্তর হয় সবে দুন্মাদিনী, পরে যত গোপবালা শোকেতে মগন, বনে বনে করে সবে কৃষ্ণ অন্বেষণ, খুঁজিয়া না পেয়ে কৃষ্ণ উন্মত্ত হইল, ভূমিতলে পড়ি যত প্রলাপ বকিল, অজ্ঞানের মতো ক্ষণে হয়ে অচেতন, পুনশ্চ করিল কৃষ্ণে কত অন্বেষণ, কোনো মতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্য না পায়, তবে একত্রেতে কৃষ্ণ গুণ গায়, উচ্চৈস্বরে কৃষ্ণলীলা কর এই কীর্তন, এক রূপে গোপী শোক করিল বর্জন, কৃষ্ণ শোকে পাগলিনী রাখিতে জীবন, বাল্যলীলা শ্রীকৃষ্ণের প্রকাশে তখন, কেহ সেই কৃষ্ণ ঘাতি পুতনা হইল, বিষমাখা স্তন যেন কৃষ্ণে পিয়াইল, কোন গোপী সেই স্তন করিল সেবন, সেই রূপে কৃষ্ণ লীলা করে গোপীগণ, কোন গোপী ঊর্ধ্বে উঠে সকট হইয়া, কেহ তাহা ভাঙি ফেলে পদাঘাত দিয়া, কোন গোপী তৃণাবর্ত সুর হইল, কেহ কৃষ্ণ রূপ ধরি তাহারে বধিল, হামাগুড়ি দিয়া কেহ কৃষ্ণ হয়ে যায়, কোন গোপী পাছে পাছে আনন্দেতে ধায়, বৎসাসুর কোন গোপী হইল তখন, কেহ কৃষ্ণ হয়ে তার নাচিল জীবন, কেহ বা রাখাল সাজে বৃক্ষেতে উঠিল, কেহ বৎস রূপে গোঠে চুরিতে লাগিল, কেহ বা বাজায় মাছে সুমধুর রবে, প্রশংসা করে তারে ব্রজ গোপী সবে, কোন গোপী কহে সখী করি নিবেদন, এখনই ধরিব আমি গিরি গোবর্ধন, এত বলি নিজ হস্তে বস্ত্র উঠাইল, কোন গোপী বস্ত্র মধ্যে প্রবেশ করিল, বলে নাথ রক্ষা কর ব্রজবাসী গণে, বিষম ইন্দ্রের কোপ ধারা বরিশনে, কোন গোপী কহে আমি কালী নাগবর, আর গোপী কহে পদ পাইবে সত্তর, দেখো এই দামানল কোন দোপী নয়, কয় গোপগণে পরিত্রাণ কর দয়াময়, আর এক গোপী হরি হয়ে ভক্ষণ করিল, কোন গোপী হরি রূপে নবনী হরিল, কোন গোপী যশোমতী কইল তখন, হরিরূপী গোপীকারে বন্ধন করিল, অহিরণি চরা তোরে করিনু বন্ধন, এই রূপী গোপী যত আনন্দিত মন, সুখেতে আকুল যত ব্রজ আহিরিনী, কৃষ্ণলীলা করে শোকে হয়ে উন্মাদিনী, কোন বনে ধায় সবে কৃষ্ণ অন্বেষণে, জিজ্ঞাসিয়া ফিরে সবে তরুলতাগণে, কোন স্থানে নন্দসুতি দেখিতে না পায়, চঞ্চল অন্তরে সবে পাগলিনী প্রায়, এই রূপে ব্রজগোপী আকুল অন্তরে, ভ্রমিয়া বেড়ায় সবে মনের ভিতরে, আকুল হইয়া সবে করয়ে গমন, কৃষ্ণের চরণ চিহ্ন করে দর্শন, পদচূন্য হিরি তবে কহে সরস পরস্পরে, এই পথে চল সখী দেখিব কৃষ্ণেরে, এই পথ দেখো পদচিহ্ন আছে বিদ্যমান, ধ্বজ ব্রজাঙ্কুশ চিহ্ন হয় অনুমান, ক্ষণমাত্র গমনের চিহ্ন এই হয়, সত্তর গমনে তারে পাইবে নিশ্চয়, এত কহি গোপী যত চঞ্চল হত্তর, কৃষ্ণ দর্শন হেতু আনন্দ অন্তর, পদচিহ্ন অনুসারে গমন সবার, নারী পদচিহ্ন দেখে পার্শ্বেতে তাহার, তাহা দেখি গোপী যত আকুল হৃদয়, গোপী সবে একেবারে খেদযুক্ত হয়, কাতর হইয়া তবে গোপিনী তখন, পরস্পরে কহিলা বচন, এই দৃশ্য দেখি নাহি সহ্য করা যায়, গোপী সহ গোপীনাথ লুকায় কোথায়, আমাদের ছাড়ি গেল যশোদা নন্দন, কোন গোপী ভাগ্যহীন হইল এখন, কেন গোপী ভাগ্যহীন হইল এখন, হেন দুঃখ সহ্য নাহি হয় গোপমনে, মোরা সবে অভাগিনী হরিদর্শনে, কোন গোপী হরিধন নিশ্চয় পাইল,
আমাদের ভাগ্যদোষে তাহা না মিলিল। অনুমানে গোপিনীরা করিল গমন, নারী পদচিহ্ন তার না হয় দর্শন। এইল সে পদ যত তৃণীতে আবৃত, তাহা দেখি শোকে মগ্ন হয় গোপচিত। কহে চমৎকার কর দর্শন, এই স্থানে নারী পদ নাহি কি কারণ। চরণ কর্মলে এ হবে কুশের আঘাত, সুকমল পদযুগে হবে রক্তপাত। তাই প্রাণনাথ তারে স্কন্ধে করে নিল, আমাদের ভাগ্যে দেখি তাহা না ঘটিল। আর যত দূরে করে সত্তরে গমন, নারী চিহ্ন পুরনায় না করে দর্শন। সবে পরে দ্রুতপদে করিল গমন, পদচিহ্ন ধূলিমগ্ন সকলে দেখিল। তাহা দর্শনে সবে শোকেতে মগন, পরস্পর পরস্পরে করিল তখন। কহিল তখন, ওগো সখী দৃষ্টি সবে কর গো এখানে, লইল গোপিকা কোলে হরির এই স্থানে। তাই এই পদচিহ্ন মগ্ন যে হইল, কামিনীর ভারে পদ অধিক বসিল। আর এক অনুমান এই হয় মনে, প্রিয়শিরে প্রাণনাথ সাজায় যতনে। তুলি নানাবিধ ফুল কবরী বান্ধিল, সযতনে উরু পরে তাহা বসাইল। এই দেখো উরুচিহ্ন অঙ্কিত ধুলায়, তাহা দেখি গোপী সব আকুল ব্যথায়। এই রূপে গোপী যত শোকাকুল প্রাণী, আবেশে অচল হয়ে বসে সেই স্থানে। সুখদেব কহে শুনো হে নরপতি, কৃষ্ণের বিচিত্র লীলা সুমধুর অতি। অন্য অন্য কামিনীরা করি পরিহার, যে গোপীর সনে হরি করেন বিহার। যাহারে লইয়া তিনি বন মাঝে যান, তাহার অন্তরে জাগে অতিশয় মান। ভাবে সতী বিশ্বপতি ভালোবাসে মোরে, তাহারে হরিরে বাঁধিনু আমি মোর প্রেম ডোরে। আছে অন্য অন্য যত আছে গোপের যুবতী, তাহাদের চেয়ে আমি বেশি ভাগ্যবতী। পরিহার করি হরি অন্য গোপী বনে, আমারে লইয়া একা আসিলেন বনে। চলিতে চলিতে সতী শ্রীহরির সনে, কহিলেন গর্ববরে হরি জনার্দনে। চলিতে নার পারি না নাথ কঠিন এ ভূমি, আমারে বহন করি লয়ে চলো তুমি। গোপিনীর কথা শুনি কহে জনার্দন, আমার স্কন্ধেতে তুমি করো আরোহণ। যে মনে গোপনী চায় চাঁদে চড়িবারে, অন্তর্ধান করে হরি বনের মাঝারে। এই দৃশ্য হেরি গোপী করে হাহাকার, গেলে কোথা নাথ মোরে করি পরিহার। প্রিয়তম প্রাণেশ্বর কোথায় রহিলে, কেন তুমি এত ব্যথা দুঃখিনী রে দিলে। এই রূপে সেই গোপী একাকিনী বনে, বিলাপ করিছে বসি আপনার মনে। এমন সময় যত অন্য গোপিকায়, কৃষ্ণ অন্বেষণে সবে আসিল যেতায়। হেরিয়া সখীরে যত সেথা যত গোপী দল, শ্রীকৃষ্ণে হেরিতে সবে হইল চঞ্চল। শুনিয়া সখীর মুখে সকল বারতা, যত গোপী ব্রজ গোপীগণ পায় মনে বড় ব্যথা। সবে মিলি পুনরায় আকুলিত প্রাণে, অন্বেষণ করে সেই কৃষ্ণ ভগবানে। খুঁজিতে খুঁজিতে শেষে ব্রজ গোপীগণ, যমুনা পুলিনে সবে করে আগমন। দুঃখিত অন্তরে সবে হরিগুণ গায়, হরিদর্শন হেতু চারিদিকে চায়। ভাগবত কথা অতি পবিত্র বচন, সুবোধ রচিল ভাবি শ্রী হরিচরণ। ইতি গোপীদিগের শ্রীকৃষ্ণ অন্বেষণ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে ৩১ অধ্যায়ে গোপী বিলাপ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মা নমঃ।